আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। না, আমার এই বাইকটা হিরো থ্রিলার 160 সিসি। এটা ইদানিং একটা প্রবলেম করতেছে। প্রবলেমটা হচ্ছে স্টার্ট দিলে প্রথম 2-1 কিলোতে এই সিলিন্ডারের ভিতরে কী যেন আওয়াজ করে, ইঞ্জিনের ভিতরে কী যেন আওয়াজ করে, টিক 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 করে। আমার মনে হয় কানেক্টার পাইপ যেটারে বলে, এটাতে হয়তো প্রবলেম হতে পারে। এখন কারো জানা থাকলে একটু বলবেন যে আসলে এটা কি থেকে এরকম করতেছে। 2-1 কিলো পরে কিন্তু আওয়াজটা অটোমেটিক অফ হয়ে যায়। ঠিক আছে।